ওয়েলকাম ব্যাক টু দি মাই চ্যানেল। তো কেমন আছো বলো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি একদম বিন্দাস আছি। তো আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে এটা একটা চ্যালেঞ্জিং ভিডিও এবং এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। তো আমাকে অনেকদিন আগে থেকেই রিকোয়েস্ট করেছিল অনেক বন্ধুরা যে স্নেচিং চ্যালেঞ্জ করতে। তো তখন তো মোটামুটি সময় হয়ে ওঠেনি। যাই হোক, অনেকদিন আগে আমাকে রিকোয়েস্ট করেছিল, অনেকেই রিকোয়েস্ট করেছিল। তো আজকে সময় হলো, সেই জন্য চলে এলাম তোমাদের সামনে একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো জানি না আদৌ স্নেচিং হবে কি হবে না, তাও জানি না আমি। তো এটা একটা ফান ভিডিও, একটা ফানি ভিডিও। তোমরাও এনজয় করো আর আমিও এনজয় করি, দেখি করতে পারি কিনা এনজয়, ঠিক আছে? তো স্নেচিং করার জন্য তিনটে জিনিস আমি নিয়েছি। এই দেখো, প্রথমে নিয়েছি একটা এয়ারবাডস, দেখতে পাচ্ছ? এয়ারবাডস নিয়েছি। আর দেখো নিয়েছি শুকনো লঙ্কা, আর নিয়েছি ঘাস, দেখতে পাচ্ছ? ঘাস। এই তিনটে নিয়ে আমি স্নেচিং করব। আর নোজ ব্লোয়িং, দুটো, স্নেচিং অ্যান্ড নোজ ব্লোয়িং, ঠিক আছে? স্নেচিং তো আমার খুব সহজে হয় না, হাঁচি সহজে আসে না, তাই না? একটা কোনো জিনিস, হাঁচি জিনিসটা প্রকৃতিগতভাবে তো এটা আসাটা খুব ডিফিকাল্ট। আমার তো অ্যাটলিস্ট আসে না, আমি জানি না। এই তিনটে জিনিস নিয়ে আমি ট্রাই করব, হয় কিনা বলতে পারছি না, ঠিক আছে? তো চলো স্টার্ট করা যাক। এই দেখো, প্রথমে আমি এটা দিয়ে করবো, ঠিক আছে? দেখো, জল চলে এসছে কিন্তু স্নেচিং হচ্ছে না, হাঁচি আসছে না। হাসি হয়ে যাচ্ছে, হাঁচি আসছে না। এটা তো হচ্ছে না, দেখি শুকনো লঙ্কাটা দেখি। এটাও ফেল হচ্ছে না। ঘাসটা দিয়ে দেখি। হচ্ছে না, আমি আর একটা ট্রাই করবো। এই শুকনো লঙ্কাটাকে আমি পুড়ে নিয়ে আসবো, ঠিক আছে? তো পুড়ে নিয়ে আসি, পুড়লে যদি স্মেলটা শুনে যদি হাঁচি আসছে, ওকে? চলো আমি এটা পুড়ে নিয়ে আসি।
দেখো লঙ্কাটা আমি পুড়ে নিয়ে এলাম, দেখি এবার হয় কি। হচ্ছে না, দেখি আর একবার এয়ারবাডস দিয়ে দেখি, ট্রাই করে দেখি। ব্যথা হয়ে গেল আমার, কিন্তু হাঁচি এলো না। স্নিজিং আনাটা খুব ডিফিকাল্ট, আমি তো পারি না, তবু নিয়ে এলাম তোমাদের সামনে চ্যালেঞ্জ করতে। হয়ে যা হয়ে যা হয়ে যা, হবে না, নাক ব্যথা হয়ে গেল, স্নিজিং আর আসছে না। হচ্ছে না আমার, নাক থেকে ব্লো হচ্ছে, তুলো পুরো ভিজে গেছে। হাঁচি আসছে, একটু একটু পুরো হচ্ছে না, নাক আমার একদম ব্যথা হয়ে গেছে পুরো। পারছি না আমি, নাক পুরো ব্যথা হয়ে গেছে আমার। চোখ বেরিয়ে আসবে এবার সামনে। উফ, পারা যাচ্ছে না, বেড়া হয়ে গেছে রে বাপরে বাপ। লাস্টে কি হসপিটালে যেতে হবে নাকি? পুরো একদম যন্ত্রণা হচ্ছে আমার নাকে। কি চ্যালেঞ্জ এটা, বাপরে বাপ, নাক খুব জ্বলছে আমার, ভালো করে হাঁচি আসছে না, একটু একটু আসছে আর চোখে জল বেরিয়ে আসছে, চোখের জলে নাকের জলে এক হয়ে যাচ্ছে একদম। হাফ হাফ করে হাঁচি হচ্ছে, অবস্থা পুরো মানে গলা থেকে আর আওয়াজ বেরোচ্ছে না আমার। চ্যালেঞ্জ করতে গিয়ে লাস্টে আমি অসুস্থ হয়ে না যাই। হ্যাঁ, কি চ্যালেঞ্জ রে বাবা, এই চ্যালেঞ্জ সবাই করছে, তাই সবাইকে ধন্য, সত্যি সাহস আছে।
নাকের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। বাপরে, চ্যালেঞ্জ নিয়ে ভুল করলাম নাকি? বাবা, চ্যালেঞ্জ না নিলে তো জানতেই পারতাম না যে এত কষ্ট। ফানি দেখতে লাগছে কিন্তু খুব কষ্ট। দেখি আরেকবার দেখি না, আর নাক নিতে পারছি না। এত সুরসুরি দিলে নাকে হবে? নাকও বিরক্ত হয়ে যাচ্ছে। ভাগ এখান থেকে। দাঁড়া, আরেকবার নাকে একটু প্যারেশান করি। আর এটা লাস্ট বার আমি দেখবো। থেকে শুধু জল বেরিয়ে যাচ্ছে আমার। আর ভালো লাগছে না, অসুস্থ হয়ে গেলাম আমি। বাপরে, কি চ্যালেঞ্জ! নাক একদম আমার জ্বলে গেল। পুরো হাঁচি আসছে না, হাফ হাফ করে আসছে, আর পারছি না। এখানে আমি রোজ করছি, বাপরে আর হবে না। নাক পুরো আমার না, এবার নাক থেকে রক্ত পড়বে। এবার যা অবস্থা, নাকে প্রচুর একদম অত্যাচার হয়ে গেছে নাকের ওপর। দরকার নেই বাবা এত চ্যালেঞ্জ। নাক পুরো ব্যথা হয়ে গেল। চ্যালেঞ্জ করতে গিয়ে লাস্টে আমি হসপিটালাইজ হয়ে পড়ে থাকবো, তখন কে দেখবে? দাঁড়াও, নাকে একটু ভালো মুছে নিই। নাকের মধ্যে যা মাল মশলা ছিল সব বেরিয়ে গেছে। জাস্ট জোকিং, তোমরা আবার কেউ কিছু মনে করো না। না, খুব জ্বলছে, খুব জ্বলছে না। যারা স্নিজিং চ্যালেঞ্জ করে সত্যি মানে হাঁচির পর হাঁচি, হাঁচির পর হাঁচি, মানে এটা দীপ খুব ভালো করে। দীপের এমনিতেই খুব হাঁচি হয়, আর নাকে কিছু দিয়ে দিলেই হাঁচি শুরু হয়ে যায়। আমার অতটা সহজে আসে না। তো চলো, যাই হোক, তো মোটামুটি স্নিজিং তো খুব একটা এলো না, হাফ হাফ হলো। আর নাক থেকে অনেক মোটামুটি মাল মশলা বেরিয়েছে, ঠিক আছে। তো চলো, তো এটা একটা ফানি ভিডিও ছিল, আমি ট্রাই করলাম। মোটামুটি যতটা হলো, তোমরা যতটা এনজয় করলে করতে পারলাম না, মানে স্নেজিংটা এলো না ভালো করে। তো চলো, ঠিক আছে, আজকে আমি ভিডিও এখানে এন্ড করছি। নাক আমার একদম টোটালি একদম পুরো সেন্সলেস হয়ে গেছে নাক, ঠিক আছে। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায় এবং সহজে ভিডিওগুলি দেখতে পাও। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কিছু নিয়ে।